রাঙামাটি একটা নাম নয়, একটা অনুভূতি। যখন ভোরের সূর্য পাহাড়ের মাথা ছুঁয়ে উঠে আসে, তখন মনে হয় এই পৃথিবীর জন্ম হয়েছে এখান থেকেই। কুয়াশা মাখা বাতাসে ভেসে আসে পাখির ডাক, দূরে পাহাড়ের ঢালে দেখা যায় ধোঁয়া উঠছে। হয়তো কারো সকালের চা ফুটছে, কিংবা কোনো মা তার সন্তানের জন্য ভাত বসাচ্ছে। এই পাহাড়ে সময় ধীরে চলে, এখানে জীবন কখনো তাড়াহুড়ো করে না। মানুষ হাসে সহজভাবে, ভালোবাসে নিঃস্বার্থভাবে, আর কষ্টকেও তারা দেখে জীবনের অংশ হিসেবে। রাঙামাটির পাহাড় যেন আল্লাহর আঁকা এক চিত্রকর্ম, যেখানে প্রতিটি রেখায় আছে শান্তি, প্রতিটি ছোঁয়ায় আছে রহস্য। এই ভূমি একসময় নীরব ছিল। নদী, নালা, বন, জঙ্গল আর অচেনা শব্দের ভেতরে লুকিয়ে ছিল জীবন। তারপর একদিন মানুষ এলো, আর তারা বুঝল এই পাহাড় শুধু ভূমি নয়, এটি ভালোবাসার আশ্রয়। এখানকার মাটিতে পা রাখলে মনে হয় প্রতিটি কণিকায় আছে প্রার্থনা, প্রতিটি ঢালে, প্রতিটি গাছে, প্রতিটি জলে একটা মায়া মিশে আছে, যা মানুষকে বারবার টেনে আনে রাঙামাটির কোলে। এ যেন এক মা, যিনি চুপচাপ সন্তানের গাল ছুঁয়ে বলেন, থাকো, আরেকটু থেকো। রাঙামাটির বুকের মাঝে এক স্বপ্ন লুকিয়ে আছে, তার নাম কাপ্তাই হ্রদ। জল আর পাহাড় যখন একে অপরকে আলিঙ্গন করে, তখন যে রঙের জন্ম হয় সেটাই এই হ্রদের রং। নৌকা ভেসে চলে, বাতাসে গন্ধ মেশে বৃষ্টির। সূর্য যখন জলে প্রতিফলিত হয়, মনে হয় যেন আকাশ নেমে এসেছে মাটিতে। প্রতিটি ঢেউ যেন এক একটি হৃৎস্পন্দন, প্রকৃতির নিঃশ্বাসের মতো ধীরে ধীরে বয়ে চলে। এই হ্রদের জলে আছে ইতিহাস, আছে হারানো গ্রামের গল্প, আছে প্রেম আর বেদনার মিশেল। কাপ্তাই হ্রদ সৃষ্টি হয়েছিল একসময় মানুষের প্রয়োজন থেকে, কিন্তু আজ এটি মানুষের ভালোবাসার প্রতীক হয়ে গেছে। এখানে কেউ আসে হারানো স্মৃতি খুঁজতে, কেউ আসে নিজের একাকিত্ব মুছে ফেলতে, কেউ আসে শুধু নীরবতা শুনতে। সন্ধ্যা নামলে লেকের জলে প্রতিফলিত হয় চাঁদের আলো। দূরে কোনো পাহাড়ি ছেলে গিটার বাজায়, আর বাতাসে ভেসে আসে ভালোবাসার সুর, মৃদু কিন্তু গভীর। কাপ্তাই হ্রদ বলে না কিছু, কিন্তু তার নীরবতা যেন এক মহা কবিতা। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরে পাই তোমার মাঝে তাকে প্রতিদিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। পাহাড়ে যারা থাকে তারা পৃথিবীর সবচেয়ে সরল মানুষ। তাদের হাসি একদম শিশুর মতো, সত্য, নির্মল আর বিনা কারণে। তারা শহরের মতো সাজে না, কিন্তু তাদের চোখে থাকে এক অদ্ভুত জ্যোতি। পাহাড়ি মেয়ে সকালে ঝুড়ি নিয়ে যায়, পাহাড়ের ঢাল বেয়ে পানি আনে, সন্ধ্যায় আগুনের আলোয় রান্না করে, আর গলায় গান গায় এমনভাবে যেন প্রতিটি সুরে আছে জীবনের জয় গান। তাদের ভালোবাসা শব্দে নয়, কাজে প্রকাশ পায়। তারা কম বলে,
কিন্তু হৃদয়ে বহন করে বিশাল মায়া। রাঙামাটির এই মানুষগুলো জানে সুখ মানে অনেক কিছু পাওয়া নয়, বরং যেটুকু আছে সেটুকু নিয়েই হাসতে পারা। তাদের ছোট ছোট ঘরে আছে বড় বড় স্বপ্ন। যখন পাহাড়ে বৃষ্টি নামে তখন শিশুরা খালি পায়ে দৌড়ে বেড়ায়। কেউ চিৎকার করে হাসে, কেউ আকাশের দিকে তাকায়। তারা জানে না পৃথিবীর রাজনীতি, তারা জানে শুধু ভালোবাসার ভাষা। এই ভালোবাসাই রাঙামাটির সবচেয়ে বড় সৌন্দর্য। ঝুলন্ত সেতুর ওপরে দাঁড়িয়ে মনে হয় পুরো পৃথিবীর সব শান্তি যেন এখানে এসে আশ্রয় নিয়েছে। বাতাসে মিশে থাকে লেকের গন্ধ আর পাহাড়ের বুকে লুকানো এক নীরব কবিতা। রাজবন বিহারের ঘণ্টাধ্বনি শান্ত বিকেলে বাজে যেন প্রার্থনার নরম সুরে। পলওয়েল পার্কের নীল জলের প্রতিবিম্বে আকাশ নেমে আসে হ্রদের বুকে মৃদু মায়ায়। কাপ্তাই জাতীয় উদ্যানের সবুজ নীরবতা মনকে শেখায় কিভাবে নিঃশব্দতাও গান হতে পারে। অরণ্যক হলিডে রিসর্টে পাহাড়ের কোলে হারিয়ে যায় সময়ের ক্লান্ত ছায়া। শুভলং ঝর্ণার কলধ্বনি প্রকৃতির কণ্ঠে বাজে এক চিরন্তন প্রেম গাথা। তাজ হিলের চূড়ায় দাঁড়িয়ে দেখা যায় মেঘের মাঝে লুকিয়ে থাকা সূর্যের শেষ রং। আর কাপ্তাই বাঁধের পাশে যখন সূর্য অস্ত যায় তখন হ্রদের জলে জ্বলে ওঠে সোনালি প্রতিফলন। সব মিলিয়ে পাহাড়ের শ্বাস, হ্রদের ঢেউ, মেঘের ছোঁয়া আর মানুষের মায়াময় হাসি, এই সব কিছুই মিলে রাঙামাটি হয়ে ওঠে এক জীবন্ত কবিতা, এক মায়ার রাজ্য।